হয়েছি নতুন একটা চাকরির আপডেট নিয়ে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, ভারতীয় রেলে আবারও কিন্তু নতুন করে কনস্টেবল এক্সিকিউটিভ ইন রেলওয়ে প্রোটেকশন ফোর্স অ্যান্ড রেলওয়ে প্রোটেকশন স্পেশাল ফোর্স পদে কিন্তু কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে যেটা বলা হচ্ছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া মিনিস্ট্রি অফ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেটা এমপ্লয়মেন্ট নোটিশ নম্বর বলা হয়েছে RPF 02/2024। এখানে যেটা বলা হয়েছে, এখানে কিন্তু অনলাইনে অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। 15/4/2024 থেকে কিন্তু এখানে আবেদন শুরু হয়ে গেছে। এখানে যেটা আবেদনের ক্লোজিংয়ের ডেটের কথা বলা হচ্ছে, আবেদনের ক্লোজিংয়ের ডেটের কথা যেটা বলা হয়েছে 14/5/2024। এখানে যেটা বলা হয়েছে, আপনাদের যদি কিছু ভুল হয়ে থাকে, আপনারা যদি কিছু কারেকশন করতে চান, সেটার কিন্তু আপনারা ডেট পেয়ে যাচ্ছেন 15/5/2024 থেকে 24/5/2024 তারিখ পর্যন্ত। তো এখানে কিন্তু অলরেডি অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে। তো যারা এখনো আবেদন করেননি তারা কিন্তু এখানে অবশ্যই আবেদন করে নিতে পারেন। তো এরকম নতুন নতুন চাকরির আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব কি শিক্ষাগত যোগ্যতায় আপনারা এখানে আবেদন করতে পারবেন, কারা এখানে আবেদন করতে পারবেন, কিভাবে আপনার নিজের মোবাইল দিয়ে আপনারা এখানে অনলাইনে আবেদন করবেন। সবার প্রথমে আমরা দেখতে পাচ্ছেন সিরিয়াল নম্বর, কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, পে লেভেল কি বলা হয়েছে, এবং যেটা বলা হয়েছে কত টাকা করে আপনাদের স্যালারি দেওয়া হবে, মেডিকেল স্ট্যান্ডার্ড কি বলা হয়েছে, কি বয়সের প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন, এবং টোটাল যেটা ভ্যাকেন্সির কথা বলা হয়েছে। এখানে সবার প্রথমে যেটা বলা হয়েছে, কনস্টেবল এক্সিকিউটিভ পদে কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। এখানে যেটা বলা হয়েছে, এখানে কিন্তু আপনাদের লেভেল 3 অনুযায়ী কিন্তু এখানে আপনাদের নিয়োগ করা হবে। এখানে আপনাদের বেতন যেটা দিয়ে দেওয়া হচ্ছে 21,700 টাকা করে। মেডিকেল স্ট্যান্ডার্ড আপনারা B1 এর এখানে পাবেন। এখানে যারা আবেদন করতে যাচ্ছেন 18 থেকে 28 বছরের মধ্যে যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে যেটা মোট শূন্য পদের কথা বলা হচ্ছে 4208টি শূন্য পদে কিন্তু এখানে নিয়োগ করা হবে। এর পরবর্তীতে বলা হয়েছে কিছু এখানে ইম্পর্টেন্টের কথা বলা হয়েছে। তো এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের কথা বলা হয়েছে। যেমন এখানে বলা হয়েছে 1 নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। তো এখানে কিন্তু অফলাইনে কোনো রকম আপনারা প্রসেস পাচ্ছেন না, সরাসরি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। তো কিভাবে আপনারা নিজের মোবাইল দিয়ে অনলাইনে আবেদন করবেন সেই বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তো এখানে যেটা বয়সের কথা বলা হয়েছে বা কোন বয়সের প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে যেটা বলা হয়েছে 1/7/2024 অনুযায়ী কিন্তু আপনাদের বয়সটা হিসাব করতে হবে। সেই অনুযায়ী বয়স আপনাদের 18 থেকে 28 বছরের মধ্যে হতে হবে। এছাড়াও যারা ক্যাটাগরি অনুযায়ী আবেদন করবেন, যেমন SC ST OBCরা রয়েছেন, তারা কিন্তু নির্দিষ্ট যেটা বয়সের ছাড় রয়েছে সেটা কিন্তু এখানে পেয়ে যাবেন। তো কোন ক্যাটাগরির প্রার্থীরা কত বয়সের ছাড় পেয়ে যাবেন সেটা আমরা বিস্তারিত আলোচনা করব। তো এখানে যেটা বলা হয়েছে কোন ক্যাটাগরির প্রার্থীরা কতটা বয়সের ছাড় পাবেন। তো এখানে সবার প্রথমে যেটা বলা হয়েছে SC ST যারা ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু এখানে 5 বছর বয়সের ছাড় পেয়ে যাবেন। এবং যারা ওবিসি নন ক্রিমি লেয়ার ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু এখানে 3 বছর বয়সের ছাড় পেয়ে যাচ্ছেন। এছাড়াও যেটা বলা হয়েছে যারা এক্স সার্ভিসম্যান রয়েছেন, আনরিজার্ভ এবং EWS ক্যান্ডিডেট তারা কিন্তু এখানে 3 বছর বয়সের ছাড় পেয়ে যাচ্ছেন। এবং যারা এক্স সার্ভিসম্যান OBC NCL ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু এখানে 6 বছর বয়সের ছাড় পেয়ে যাবেন। এবং যারা SC ST রয়েছেন তারা কিন্তু এখানে 8 বছর। এবং যেটা বলেছে যারা মহিলা ক্যান্ডিডেট রয়েছেন, তো মহিলা ক্যান্ডিডেটের ক্ষেত্রে যেটা বলেছে আনরিজার্ভ এবং EWS ক্যান্ডিডেট 2 বছর ছাড় পেয়ে যাচ্ছেন। এবং যারা OBC NCL ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু এখানে 5 বছর বয়সের ছাড় পেয়ে যাবেন। এবং SC STদের ক্ষেত্রে যেটা বলেছে 7 বছর বয়সের ছাড় কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু এখানে যেটা বয়সের ভাগ বলা হয়েছে, আপার লিমিট যেটা লোয়ার লিমিটের কথা বলা হয়েছে, এখানে অবশ্যই আপনারা দেখে নিতে পারেন। যেমন বলা হয়েছে 18 থেকে 28 বছর যেটা আপনাদের বয়স হিসাব করতে হবে। যেমন আনরিজার্ভ এবং EWS ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা কিন্তু 2/7/1996 যাদের জন্ম তারিখ রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং যারা OBC NCL ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু 2/7/1993 এর পর যাদের জন্ম তারিখ রয়েছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং যারা SC ST রয়েছেন তারা কিন্তু 2/7/1991 থেকে যাদের জন্ম তারিখ রয়েছে তারা এখানে আবেদন করতে পারেন। এবং তার লোয়ার লিমিটের কথা বলা হয়েছে, তো জন্ম তারিখ আপনারা দেখতে পাচ্ছেন অল ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে যেটা বলা হয়েছে 1/7/2006। এরপর আমরা চলে এসেছি সরাসরি আবেদন মূল্যের কথা, যেটা বলা হয়েছে কোন ক্যাটাগরির জন্য বা কোন ক্যাটাগরি বা কোন ক্যান্ডিডেটসদের জন্য কত টাকা এখানে আবেদন মূল্য ধার্য করা হয়েছে।
যেমন সবার প্রথমে এখানে দেখতে পাচ্ছেন ফর অল ক্যান্ডিডেটস যারা রয়েছেন তাদের কিন্তু এখানে 500 টাকা করে আবেদন মূল্য ধার্য করা হয়েছে। এবং যারা এসসি এসটি রয়েছেন, এছাড়াও এক্স সার্ভিসম্যান, ফিমেল মাইনরিটি অথবা ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস যারা রয়েছেন ইবিসি, তাদের কিন্তু এখানে 250 টাকা করে আবেদন মূল্য ধার্য করা হয়েছে। এর পরবর্তীতে যেটা বলা হয়েছে, যেটা এখানে আবেদন মূল্য আপনাদের ধার্য করা হয়েছে, সেটা কিন্তু আপনাদের সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আপনাদেরকে জমা করতে হবে। যেমন বলা হয়েছে আপনারা ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে জমা করতে পারেন, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড অথবা ইউপিআই এর মাধ্যমে কিন্তু এখানে আপনারা জমা করতে পারবেন। এরপর যেটা বলা হয়েছে রিক্রুটমেন্ট প্রসেসের কথা যেটা বলা হয়েছে, তো কি প্রসেসে আপনাদের নিয়োগ করা হচ্ছে। যেমন সবার প্রথমে বলা হয়েছে আপনাদের কম্পিউটার বেস একটা টেস্ট নেওয়া হবে। 2 নম্বরে যেটা বলা হয়েছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এবং যেটা বলা হয়েছে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট। 3 নম্বরে যেটা বলা হয়েছে ডকুমেন্টস ভেরিফিকেশন। তো এই 3 পদ্ধতিতে কিন্তু এখানে আপনাদের নিয়োগ করা হচ্ছে। এরপর যেটা বলা হচ্ছে আপনাদের যেটা কম্পিউটার টেস্ট নেওয়া হচ্ছে, সেটা কিন্তু আপনাদের যেটা মাধ্যমিক রয়েছেন সেই মাধ্যমিকের লেভেল অনুযায়ী কিন্তু এখানে আপনাদের সিবিটি টেস্টটা নিয়ে নেওয়া হচ্ছে। এখানে যেটা বলা হচ্ছে প্যাটেন্ট অফ সিলেবাস, তো এখানে সিলেবাসের যেটা প্যাটেন্টের কথা বলা হয়েছে, টোটাল কিন্তু এখানে আপনারা 90 মিনিট পেয়ে যাচ্ছেন। টোটাল আপনাদের যেটা কোশ্চেন থাকছে 120টি কোশ্চেন। তো 120টি কোশ্চেনের জন্য কিন্তু এখানে মোট 90 মিনিট আপনার সময় পেয়ে যাচ্ছেন। এছাড়াও যেটা বলা হয়েছে এখানে কিন্তু প্রত্যেকটি কোশ্চেনের মার্ক 1 বলা হয়েছে এবং এবং যেটা বলা হয়েছে নেগেটিভিটি মার্কের কথা যেটা বলা হয়েছে 3/1/3। তো এখানে যদি আপনারা 3টি কোশ্চেন ভুল করেন তাহলে কিন্তু এখানে আপনাদের 1 নম্বর কেটে নেওয়া হচ্ছে। এখানে যেটা মিনিমাম পাসের পার্সেন্টেজের কথা বলা হয়েছে, আনরিজার্ভ, ইডাব্লিউএস এবং ওবিসি এনসিএল ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের কিন্তু এখানে 35% নম্বর পেতে হবে পাস করার জন্য। এবং যারা এসসি এসটি রয়েছেন তাদের কিন্তু এখানে 30% নম্বরের কথা বলা হয়েছে। যেটা বলা হয়েছে আপনাদের যেটা পেড রয়েছেন সেই টেস্টে যেটা আপনাদের বলা হয়েছে, যেমন আপনাদের যেটা মাঠ কমপ্লিট করতে হবে। যেমন সবার প্রথমে কনস্টেবল এক্সিকিউটিভ মেলের ক্ষেত্রে যেটা বলা হয়েছে 5 মিনিট 45 সেকেন্ড আপনাদের কিন্তু 1600 মিটার রান কমপ্লিট করতে হবে। যেটা বলা হয়েছে লং জাম্পের ক্ষেত্রে যেটা বলা হয়েছে 14 ফিট এবং হাই জাম্প যেটা বলা হয়েছে 4 ফিট। এবং কনস্টেবল যেটা এক্সিকিউটিভ মহিলাদের ক্ষেত্রে বলা হয়েছে এখানে কিন্তু 800 মিটার কমপ্লিট করতে হবে 3 মিনিট 40 সেকেন্ডে। এবং যেটা লং জাম্পের কথা বলা হয়েছে 9 ফিট এবং যেটা হাই জাম্পের কথা বলা হয়েছে 3 ফিট। এবং যেটা ক্যাটাগরি অনুযায়ী যেটা আপনাদের পিএমটি কমপ্লিট করতে হবে, যেমন বলা হয়েছে আনরিজার্ভ, ইডাব্লিউএস, ওবিসি ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের কিন্তু হাইট যেটা বলা হয়েছে 165 সেন্টিমিটার এবং মহিলাদের ক্ষেত্রে যেটা বলা হয়েছে 157 সেন্টিমিটার। এবং চেস্টের কথা যেটা বলা হয়েছে এক্সপেন্ডেবল যেটা বলা হয়েছে 80 এবং যেটা বলা হয়েছে অনলি ছেলেদের ক্ষেত্রে কিন্তু এটা বলা হয়েছে এক্সপেন্ডেবল বলা হয়েছে 85। এবং এসসি এসটি যারা রয়েছেন তাদের কিন্তু মেলদের ক্ষেত্রে যেটা হাইটের কথা বলা হয়েছে 160 এবং ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে 152। এবং চেস্টের কথা যেটা বলা হয়েছে ফিমেল ক্ষেত্রে যেটা বলা হয়েছে আনএক্সপেন্ডেবল বলা হয়েছে 76.2 এবং এক্সপেন্ডেবল বলা হয়েছে 81.2। এরপর যেটা বলা হয়েছে যারা গোর্খা রয়েছেন, যেমন গোর্খা, মারাঠি এবং আলাদা যে সমস্ত জাতি রয়েছেন তাদের যেটা বলা হয়েছে ছেলেদের ক্ষেত্রে 163 সেন্টিমিটার হাইট, মহিলাদের ক্ষেত্রে 155 এবং যেটা বলা হয়েছে চেস্ট যেটা বলা হয়েছে আনএক্সপেন্ডেবল 80 এবং এক্সপেন্ডেবল 85। এরপর যেটা বলা হয়েছে ফরম্যাট অফ সার্টিফিকেট, তো কি কি সার্টিফিকেট এখানে আপনাদের দিতে হচ্ছে। যেমন সবার প্রথমে বলা হয়েছে এই নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের যেটা মাধ্যমিকের সার্টিফিকেট রয়েছে সেটা প্রুফ অফ এজ হিসেবে আপনাদেরকে দিতে হচ্ছে। এবং বি নম্বরে যেটা বলা হয়েছে আপনাদের যেটা ম্যাট্রিকুলাম সার্টিফিকেট রয়েছে, আপনাদের যেটা মাধ্যমিকের সার্টিফিকেট রয়েছে সেটা আপনাদের প্রুফ অফ এডুকেশন কোয়ালিফিকেশন হিসেবে আপনারা দিতে পারেন। ক্যাটাগরি অনুযায়ী আবেদন করবেন, তাদের যেটা কাস্ট সার্টিফিকেট রয়েছে যেমন এসসি এসটি ওবিসি এনসিএল সার্টিফিকেট রয়েছেন সেই সার্টিফিকেট কিন্তু আপনাদের দিতে হচ্ছে। এবং যেটা বলা হয়েছে ডিসচার্জ সার্টিফিকেট ফর এক্স সার্ভিসম্যান, যদি আপনারা এক্স সার্ভিসম্যানে হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের যেটা ডিসচার্জ সার্টিফিকেট রয়েছে সেটা দিতে হচ্ছে। এবং ই নম্বরে যেটা বলা হয়েছে 2 কপি আপনাদের সেলফ অ্যাটেস্টেড কালার ফটো কিন্তু আপনাদের দিতে হচ্ছে। এবং এফ নম্বরে যেটা বলা হচ্ছে নো অবজেকশন সার্টিফিকেট এনওসি যেটা রয়েছে সেটা কিন্তু আপনাদের দিতে হচ্ছে। ইনকেস যারা সার্ভিস করছেন বা যারা গভর্নমেন্টের সার্ভিস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের নো অবজেকশন সার্টিফিকেটটা দিতে হচ্ছে।
এবং যেটা জি নম্বরে বলা হয়েছে ডোমিক্লিন সার্টিফিকেট, তো ডোমিক্লিন সার্টিফিকেট আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের এসডি অফিস যেটা রয়েছেন, এসডি অফিস অথবা আপনাদের যেটা বিডি অফিস রয়েছে সেখান থেকে কিন্তু আপনারা ডোমিক্লিন সার্টিফিকেটটা পেয়ে যাবেন। কিছু বিস্তারিত রয়েছে যেমন মেডিকেল এক্সামিনেশন ট্রেনিং, হাউ টু অ্যাপ্লাই, যে সমস্ত বিস্তারিত তো রয়েছে, তো অবশ্যই আপনারা এখানে দেখে নিতে পারেন। এছাড়াও যেটা বলেছে কীভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন সেই প্রসেস আমি সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে আবেদন করার জন্য যেটা বলা হয়েছে আপনাদের কিন্তু কিছু পার্সোনাল ডিটেলস দিয়ে আপনাদেরকে সবার প্রথমে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। তো সবার প্রথমে আপনাদেরকে রেজিস্টার করার পর যেটা বলা হয়েছে, রেজিস্টার করার জন্য কিন্তু কোনো রকম আপনাদের চার্জ দিতে হচ্ছে না। নর্মালি আপনাদের যেটা বলা হয়েছে বেসিক ডিটেলস যেমন মোবাইল নম্বর, ইমেল আইডি, নিজের নাম, এই সম্পূর্ণ বেসিক ডিটেলস দিয়ে কিন্তু আপনাদের সবার প্রথমে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। তো কীভাবে অ্যাকাউন্ট আপনারা তৈরি করবেন সেটা আমি সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেবো। পরবর্তীতে আমরা চলে এসেছি সরাসরি এডুকেশন কোয়ালিফিকেশান। তো এখানে এডুকেশন কোয়ালিফিকেশান কি চাওয়া হয়েছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন সবার প্রথমে বলা হচ্ছে কনস্টেবল এক্সিকিউটিভ। এখানে যেটা বলেছে লেভেল 3 অনুযায়ী যেটা আপনাদের বলা হয়েছে, নিয়োগ কিন্তু আপনাদের লেভেল 3 অনুযায়ী করা হচ্ছে। এখানে আপনাদের বেতন যেটা বলা হয়েছে 21,700। এখানে আপনাদের যেটা মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে, এখানে কিন্তু আপনাদের মাধ্যমিক পাস করে থাকতে হবে যে কোনো বোর্ড থেকে। তো আপনার যে কোনো বোর্ড থেকে যদি আপনার মাধ্যমিক পাস করে থাকেন বা আপনাদের সমতুল্য যদি আপনাদের কোনো শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে, তো অবশ্যই আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর আরও কিছু বিস্তারিত দেওয়া রয়েছে, র্যাঙ্ক ছাড়াও আরও বিস্তারিত নোটিফিকেশন দেওয়া রয়েছে। অবশ্যই আপনারা চাইলে নোটিফিকেশনটা একবার দেখে নিতে পারেন। নোটিফিকেশনটা পাওয়ার জন্য আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন হতে পারেন। এছাড়াও আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে সরাসরি আপনারা গ্রুপে জয়েন হতে পারেন। আমি সেখানে নতুন নতুন চাকরির আপডেট দিয়ে থাকি, সেখান থেকে আপনারা সমস্ত চাকরির নোটিফিকেশন ডাউনলোড করে নিয়ে দেখতে পারেন। এরপর আমরা আলোচনা করব কিভাবে আপনারা এখানে রেজিস্টার করবেন এবং কিভাবে আপনারা এখানে আবেদন করবেন। তো আবেদন করার জন্য যেটা বলা হয়েছে সবার প্রথমে আপনাদেরকে মোবাইল অথবা ডেস্কটপে আপনাদের একটা ক্রোম ব্রাউজার খুলে ওপেন করে নিতে হবে বা আপনার যে কোনো ব্রাউজার ওপেন করে নিতে হবে। প্রথমে আপনাদেরকে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তো অফিসিয়াল ওয়েবসাইট যেটা বলা হয়েছে www.rrbapply.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদেরকে ভিজিট করতে হবে। যখনই আপনার অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবেন এরকম একটা পেজ আপনাদের কাছে চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিছু বিস্তারিত দেওয়া রয়েছে, তো নোটিফিকেশন দেওয়া রয়েছে, আপনারা চাইলে নোটিফিকেশনটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এছাড়াও আপনাদেরকে যেটা করতে হবে আবেদন করার জন্য সবার প্রথমে এখানে সবার উপরে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই বলে একটা অপশন রয়েছে। এই অ্যাপ্লাই অপশনে সবার প্রথমে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের যদি অলরেডি রেজিস্টার করা থাকে তাহলে আপনারা অলরেডি হ্যাপে অ্যাকাউন্টে আপনারা ক্লিক করে দেবেন। এছাড়াও যদি আপনারা প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করবে আপনাদের কাছে এরকম একটা প্লিজ নোট একটা আপনাদের পপ আপ চলে আসবে, যেটা আপনারা ওকে করে দেবেন। করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট। তো এখানে আপনাদের একটা নর্মালি একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। তো সবার উপরে আপনারা দেখতে পাচ্ছেন রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড, এখানে যেটা বলা হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। তো এখানে যেটা বলেছে আপনাদের কিছু বেসিক ডিটেলস দিতে হবে। সবার প্রথমে যেটা বলেছে কান্ট্রি অফ ন্যাশনালিটি, তো এখানে আপনার থেকে ইন্ডিয়ান সিলেক্ট করে দেবেন। করার পর সবার প্রথমে যেটা বলা হচ্ছে এখানে আপনাদের যেটা নাম রয়েছে সেই নাম এখানে বসিয়ে দেবেন। এখানে পরবর্তীতে রিটাইপ ফুল নেম, তো নামটা আপনারা আবার এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর যেটা বলা হচ্ছে ইউ হ্যাভ চেঞ্জ ইউর নেম, তো আপনাদের নামটা পরিবর্তন করতে চান পরবর্তীতে, তাহলে আপনারা ইয়েজি ক্লিক করে দেবেন, নাহলে আপনার নোতে ক্লিক করে দেবেন। যেটা বলা হচ্ছে আপনাদের যেটা জন্ম তারিখ রয়েছে, তো আপনারা এখানে ক্যালেন্ডারে ক্লিক করে আপনাদের জন্ম তারিখটা এখানে আপনারা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর যেটা বলা হচ্ছে আপনাদের জন্ম তারিখটা যেটা বলা হচ্ছে রিটাইপ ইওর ডেট অফ বার্থ যেটা রয়েছে এখানে আপনারা আবারও জন্ম তারিখটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরবর্তীতে যেটা বলা হচ্ছে সিলেক্ট জেন্ডার, তো আপনাদের যেটা জেন্ডার রয়েছে মেল ফিমেল সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। করে দেওয়ার পর এখানে আপনাদের রিসিলেক্ট রয়েছে, এখান থেকে আপনারা আবারও সেম এখানে করে দেবেন। করে দেওয়ার পর আপনাদের যেটা বাবার নাম রয়েছে বাবার নাম এখানে বসিয়ে দেবেন। রিটাইপ বাবার নাম, এখানে আপনার বাবার নামটা আবারও বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে যেটা মায়ের নাম রয়েছে মায়ের নাম এখানে বসিয়ে দিবেন। এরপর যেটা বলা হচ্ছে আধার ভেরিফিকেশন, তো সবার প্রথমে কিন্তু আপনাদের যেটা আধার নম্বর রয়েছে সেই আধার নম্বর এখানে আপনাদেরকে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর ভেরিফাই ইউজিং আধার, তো আপনাদের যেটা আধার নাম্বার রয়েছে সেটা আপনারা এখান থেকে ভেরিফাই করে নেবেন। এছাড়াও যদি আপনাদের আধার কার্ড থেকে না থাকে তাহলে ডু নট হ্যাভ আধার কার্ড এখানে আপনারা সিলেক্ট করে দিতে পারেন। তো যদি আপনাদের আধার কার্ড নম্বর থেকে থাকে অবশ্যই আপনারা এখানে বসিয়ে দিয়ে ভেরিফাই করে নেবেন। করে নেওয়ার পর পরবর্তীতে যেটা বলা হয়েছে আপনাদের যেটা কন্ট্যাক্ট ডিটেলস রয়েছে, যেমন সবার প্রথমে এখানে আপনাদের একটা ইমেল আইডি বসিয়ে দিয়ে আপনারা গেট ওটিপিতে ক্লিক করবেন। করার পর আপনাদের ইমেল আইডিতে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা আপনাদের এখানে বসিয়ে দিতে হবে। পরবর্তীতে আপনাদের যেটা মোবাইল নাম্বার রয়েছে মোবাইল নাম্বার বসিয়ে দিয়ে গেট ওটিপিতে ক্লিক করে এখানে আপনার ওটিপি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর ক্রিয়েট এ পাসওয়ার্ড, তো এখানে আপনার একটা 8 ক্যারেক্টার একটা পাসওয়ার্ড তৈরি করে নেবেন। তো পাসওয়ার্ড আপনারা কীভাবে তৈরি করবেন এখানে দেওয়া রয়েছে, যেমন বলা হচ্ছে লেটার, স্মল লেটার, স্পেশাল ক্যারেক্টার এবং নাম্বার দিয়ে কিন্তু আপনাদেরকে পাসওয়ার্ড তৈরি করে নিতে হবে। তো এখানে আপনারা কনফার্ম পাসওয়ার্ড করে দেবেন। করে দিয়ে যেটা ক্যাপচা কোড রয়েছে দেখে এখানে ক্যাপচা কোডটা বসিয়ে দিয়ে
প্রিভিউ অ্যান্ড ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের কাছে প্রিভিউ চলে আসবে, তারপর সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। করার পর আপনারা লগ ইন হেয়ারে ক্লিক করবেন। করার পর আপনাদের মোবাইল নাম্বার অথবা ইমেল আইডি আপনারা এখানে যেটা দিতে চাচ্ছেন আপনারা যেটা চাচ্ছেন সেটা এখানে দিতে পারবেন। দিয়ে আপনারা যেটা পাসওয়ার্ড তৈরি করেছেন সেই পাসওয়ার্ড এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে ক্যাপচা কোডটা এখানে বসিয়ে দিয়ে লগ ইনে ক্লিক করে আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনাদের কাছে লগ ইন করার পর আপনার কাছে আর একটা অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে। সেই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনাদের বিস্তারিত তথ্য, বাকি যে তথ্য রয়েছে আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশন থেকে শুরু করে আপনাদের যে ক্যাটাগরি রয়েছে সম্পূর্ণ বিস্তারিত দিয়ে কিন্তু একে একে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটিকে সম্পূর্ণ করতে হবে। তো যখনই আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি সম্পূর্ণ করবেন, করার পর যেটা আপনাদের আবেদন মূল্য রয়েছে সবার শেষে কিন্তু আপনাদের আবেদন মূল্যটি পেমেন্ট করতে হবে। আবেদন মূল্য পেমেন্ট আপনারা যে কোনো মাধ্যমে করতে পারবেন। ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড, নেট ব্যাঙ্কিং, ইউপিআই সম্পূর্ণ এখানে সাপোর্ট রয়েছে। তো যে কোনো আপনারা পেমেন্ট করতে পারেন যে কোনোভাবে করে আপনারা সাবমিট বাটনে ক্লিক করবেন। করলে কিন্তু আপনাদের এখানে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। আমি আপনাদেরকে ডিটেলস দেখাচ্ছি না আপনারা কীভাবে ফিল আপ করবেন, কারণ দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আপনারা নর্মাল বেসিকভাবে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটিকে একে একে ফিল আপ করে নেবেন, পেমেন্ট করে সাবমিট করে দেবেন। সাবমিট হয়ে গেলে আপনাদের যেটা অ্যাকনোলেজমেন্ট নম্বর রয়েছে সেটা আপনারা প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দেবেন পরবর্তী প্রসেসের জন্য। তো পরবর্তী প্রসেস আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য আপনাদের সেই অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা লাগবে। তো তার জন্য আপনারা ডাউনলোড করে প্রিন্ট করে রেখে দেবেন। এছাড়াও যদি আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটিকে ফিল আপ করতে কোনো রকম অসুবিধা হয় বা আপনাদের ফিল আপ করতে কোনো রকম যদি প্রবলেম হয় তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদেরকে নতুন একটা ভিডিও বানিয়ে বা আপনাদেরকে আমি যথেষ্ট সহযোগিতা করার চেষ্টা করব। তো এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ আপডেট। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন চাকরির আপডেটে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।